আমাদের যদি একেবারে বেসিক কাজ ধরি আমাদের প্রথম কাজই হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া কাজে পুলিশ কখনোই কোনো রাজনৈতিক দলের সহযোগী হিসেবে কাজ করে না পুলিশ বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমাদের উপর যে অর্পিত যে দায়িত্ব আমরা যে আইন দ্বারা পরিচালিত হই আমাদের পুলিশ অ্যাক্ট রয়েছে আমাদের আমাদের যে সি রয়েছে আমাদের যে পিআরবি রয়েছে আমরা সেই অনুযায়ী আমাদের কর্মকাণ্ড পরিচালনা করে থাকি এবং বাংলাদেশ পুলিশ একটি অত্যন্ত পেশাদার একটি প্রতিষ্ঠান পুলিশ অবশ্যই সরকারের প্রতি শতভাগ আনুগত্য নিয়ে সরকারের যে কোনো আদেশ নির্দেশ আমরা প্রতিপালন করে থাকি সরকার আর সরকারি দল দুটি ভিন্ন সত্তা সরকার আর সরকারি দল এক জিনিস নয় সরকারের আদেশ নির্দেশ অনুশাসন তাদের প্রতিপালন করা আমাদের কাজ আমাদের যদি একেবারে বেসিক কাজ ধরি আমাদের প্রথম কাজই হচ্ছে জনগণের যানমালের নিরাপত্তা দেওয়া কেউ যদি জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় রাস্তাঘাট ব্লক করে দেওয়ার চেষ্টা করে বাসে আগুন দেওয়ার চেষ্টা করে জনসাধারণের অন্য সকল কার্যক্রমের জন্য হুমকির মুখে ফেলে দেয় তখন অবশ্যই আমাদেরকে আইন প্রয়োগ করতে হয় এবং এই আইন প্রয়োগ কখনোই এটিকে কখনো রাজনৈতিকভাবে বিবেচনা করা যাবে না জনগণের স্বার্থে ঢাকা মহানগরবাসীর স্বার্থে যখন জাপ করা প্রয়োজন ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাহসের সঙ্গে পুলিশ নেতৃত্বে সমস্ত কাজ করতে আমরা আইনগতভাবে বাধ্য এবং অঙ্গীকারবদ্ধ জনগণের যানমালের নিরাপত্তা দিতে গিয়ে যদি কেউ জনগণের যানমালের নিরাপত্তার হুমকির কারণ হয়ে দাঁড়ায় যদি কেউ জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাহলে আমাদের কাজ হচ্ছে সেই সকল অপরাধীদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা এবং এই ব্যবস্থা গ্রহণ করতে গিয়ে আমরা কখনোই কে কোন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত সেটি আমরা কখনোই দেখি না আমরা অপরাধীকে অবশ্যই অপরাধী হিসেবে বিবেচনা করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কনার স্পষ্ট নির্দেশ রয়েছে অপরাধীকে অবশ্যই অপরাধী হিসেবে বিবেচিত করতে হবে সে কোন রাজনৈতিক দল বিলং করে এটি আমাদের কাজ নয় আমাদের কাজ হচ্ছে অপরাধ করলে তাকে ধরে আইনের হাতে সপোর্ট করা ঘটনা যদি মামলা হয় মামলার সুষ্ঠু তদন্ত করা এবং তদন্ত প্রতিবেদন আদালতে উপস্থাপন করা বিজ্ঞ আদালত এটার উপর ভিত্তি করে আমাদের যে তদন্ত প্রতিবেদন সে প্রতিবেদনের উপর ভিত্তি করে বিচার কার্য পরিচালনা করে সো আমাদের কাজ হচ্ছে একেবারেই স্পেসিফিক আমরা কখনোই কোনো রাজনৈতিক দলের প্রতিপক্ষ নই